এটা সল্ট চেম্বার আছে, এটা সল্ট চেম্বার আছে, সল্ট চেম্বার আছে। সল্ট চেম্বারটা এখানে দিয়ে দিতে লাগবে। সল্ট ফার্স্ট টাইমে দুটো দিতে লাগে, ঠিক আছে। একটা পুরো বাক্স নিয়ে তারপরে হাফ বাক্স একটা নেয় সল্টের জন্য। এটা ডিটারজেন্ট চেম্বার, এটা যদি ডিটারজেন্ট চেম্বার যদি ফুল লোড বেশি হয় তাহলে 2 চামচ দিতে লাগবে, আর যদি হাফ লোড হয় তাহলে 1 চামচ দিতে লাগবে। এটা বন্ধ করা। এটা হচ্ছে রিনসেট চেম্বার। সরি আরেকবার। এটা হচ্ছে রিনসেট চেম্বার, রিনসেট। আচ্ছা, এখানে কি হয়? রিনসেট চেম্বারটা মানে হচ্ছে বাসনপত্রগুলো যেগুলোকে চকচক করে, যে চকচক ভাবটা নিয়ে আসে সেটা কাটার জন্য। আচ্ছা, ঠিক আছে, আমি কালকে দিয়ে যাবো। এটা পাওয়ার অন আর অফ বাটন আছে, পাওয়ার বাটন আছে। প্রথমে আসছে আপনার অন করলেন, অন করে আপনার কি কি চাই? শুধু মাত্র সল্টই চাই? সল্ট, ডিটারজেন্ট, রিনসেট। সল্ট রিনসেট হলেও হবে, ডিটারজেন্ট হলেও হবে। সল্ট তো আছে, সল্ট আছে। আচ্ছা, এটা কি বলছি? এটা প্রোগ্রামতে অপশন আছে। প্রোগ্রামটা প্রথমে এই যে লাইটটা ব্লিঙ্ক করছে, এই যে 15 মিনিট যেটা ব্লিঙ্ক করছে, এটা হচ্ছে প্রি ওয়াশ চেম্বার। কোনো বাসনপত্র যদি খুব তেলাক্ত হয় সেই বাসনপত্রটাকে আগে প্রি ওয়াশে দিয়ে তারপরে কোনো একটা মেন ওয়াশে দিতে লাগবে ধোয়ার জন্য, মানে একটা প্রোগ্রামের আগে এক্সট্রা একটা জল ওয়াশের জন্য। 15 মিনিট। তারপরে জেট ওয়াশ, জেট ওয়াশ হচ্ছে কাপ প্লেটস যেগুলো যদি খেয়েছি, চা মুড়ি ছুরি বা কোনো কিছু খেয়েছি সেগুলো ধোয়ার জন্য। আচ্ছা, জেট ওয়াশটা কোথায়? এই যে জেট ওয়াশ। আচ্ছা, 14 মিনিট। আচ্ছা, তারপরে 30-40টা হচ্ছে আপনি ধরুন কোনো কিছু ছোট বাইরে থেকে যেসব খাবারগুলো নিয়ে আসা হয়, সেই খাবারগুলো প্লেটে খেয়েছেন সেই প্লেটে ধোয়ার জন্য। আচ্ছা, এটা হচ্ছে আপনার ইকো 50। ইকো 50টা হচ্ছে ধরুন একটা কড়াই 3 থেকে 4 বার হয়েছে রান্না, বা একটা প্রেসার কুকার 3 থেকে 4 বার হয়েছে যে রান্নাগুলো দেখবেন একটু বেশি পুড়ে যায় বা জ্বলে গেছে যে এগুলো, সেগুলো আপনাকে এই প্রোগ্রামে দিতে লাগবে ইকো 50-তে। তারপরে যে সুপার 50 ডিশ ওয়াশারের সব থেকে যে প্রোগ্রামটা বেশি ইউজ হয়, সুপার 50 মনে হচ্ছে ভাত টাত খাওয়া দাওয়ার পর যেসব আমরা বাসনপত্রগুলো ধুই সেটা ধোয়ার জন্য। 1 ঘন্টা 32 মিনিটে এখানে দেখুন পুরোটা সেট দেওয়া আছে, মানে পুরোটা ডিনার সেট ধোয়ার জন্য। আচ্ছা, ডিনার সেট যাদের আছে মানে হচ্ছে প্লেট গ্লাস, তারপর হচ্ছে কাপ ফাপ যাবতীয় যে জিনিস আছে সেগুলো ধোয়ার জন্য। যেটা হচ্ছে ব্লিঙ্ক করছে, এই 2 ঘন্টা 51 মিনিটে, 2 ঘন্টা 51 মিনিটে দেখবেন অনেক 2 ঘন্টা 51 মিনিটে যে প্রোগ্রামটা আছে 2 ঘন্টা 1 মিনিটে যে প্রোগ্রামটা, যেটা হচ্ছে মাইক্রোওভেনে যেসব খাবারগুলো বানানো হয় দেখবেন একটা কালো ট্রে ধরে থাকে মাইক্রোওভেনে, ওইসব কালো ট্রে যেসব থাকবে চিনেমাটি ওগুলো ধোয়ার জন্য ভেতরে। লাস্টের যেটা ইউজ হয় এটা হোটেল পারপাসে ইউজ লাগে, এখানে লাগে না বাড়িতে। আচ্ছা, তবু ওটা মানে এইটা হোটেল পারপাসে বলতে হোটেলের যেসব প্লেটগুলো থাকে দেখবেন একদম পাতলা কাচের দেওয়া থাকে। আচ্ছা, ঠিক আছে। এটা তো ডিশওয়াশারে যেহেতু গরম জল আসে, বেশি হিট পেলে এটা ফেটে যাবে ভেতর দিয়ে, তার কারণে এটা পাতলা কাচের কাজের জন্য এটা টাইমটাও বেশি লাগে, 2 ঘন্টা, প্রায় 3 ঘন্টার প্রোগ্রাম চলে। কিন্তু বেশিরভাগ ডিশওয়াশারে প্রোগ্রাম লাগে হচ্ছে সুপার 50। ওটা ট্যাবলেট দিলে আর 2 মিনিট অ্যাড হয়ে যাবে। যদি এটা সুপার 50 হয়, সুপার 50তে দিলেন ট্যাবলেট পুশ করে দিলেন 52 মিনিট, হাফ লোড ফুল লোড মেজারমেন্ট করে দিলেন। আচ্ছা, দিয়ে স্টার্ট করে দিলেন। আচ্ছা, ডিশওয়াশারে এবার অন। এবার এদিকটা বলি, এক্সট্রা টাইমার আছে, ডিলে টাইমার আছে, এক্সট্রা হাইজিং আছে, এক্সট্রা রিন্স আছে। যদি এক্সট্রা কোনো প্রোগ্রাম ধরুন রিন্স একবার এইসব প্রোগ্রামে ফিক্স করা যায়, যদি সুপার 50তে হয়, যদি সুপার 50তে ধরুন মেশিনটা ধুচ্ছেন আপনি, এতে যদি আপনি এক্সট্রা রিন্স হবে, আরও যদি এক্সট্রা রিন্স দিতে চান তাহলে আপনাকে এক্সট্রা রিন্স এখানে দিতে লাগবে। আচ্ছা, দেখুন টাইমটা বেড়ে গেল। যদি না লাগে নেবেন না। যদি মনে করেন খুবই নোংরা আছে তাহলে এক্সট্রা হাইজিনিক দিতে লাগবে, এখন টাইমটা 1 ঘন্টা 10 হয়ে গেল। আচ্ছা, যদি আপনি মনে করেন, যদি না দিতে লাগে লাগবে না। আর ডিলে টাইমারটা যেটা আছে ধরুন যাদের কর্পোরেশন চলে, মেশিন চলে, ধরুন 4টের সময় জল আসবে, আপনি 2টোর সময় মেশিনে সব কিছু দিয়ে ভরে রেখে দিয়েছেন, 4টের সময় টাইমিংটা সেট করে দিয়েছে 2 ঘন্টা, 4টে যেই বাজবে জল অটোমেটিক নিয়ে স্টার্ট করে দেবে। এটা ডিলে টাইমারের কাজ। এছাড়া মেশিনে কিছু বলার নেই আর। এটা হচ্ছে আপনার সব ছোট জিনিসপত্রের জন্য, চামচ ফামচ এসব, হাতা খুনতে এসবের জন্য।
এটা হচ্ছে আপনার কাপ প্লেটস, ছোট ছোট বাটি ফাটি এইসবের জন্য। আচ্ছা, কাপ প্লেট, ভাটি এসবের জন্য। পরেরটা হাতা, খুন্তি এসবের জন্য। আচ্ছা। এইগুলো আছে সব প্লেটস এর জন্য। Plates এর ওখানটায় আছে জন্য। আপনার গামলা বা হাঁড়ি কড়াই যেগুলো আপনি দেবেন সেগুলোর জন্য। ঠিক আছে।